হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু লুচিপুরিস কিচেন। আজ আমি চলে এসেছি আপনাদের সাথে একটা স্বাস্থ্যকর খাবারের রেসিপি শেয়ার করার জন্য। আজ তৈরি করব চিড়ের পোলাও। চিড়ের পোলাও বাচ্চা এবং বড় সকলেরই একটা স্বাস্থ্যকর এবং খুব প্রিয় একটা খাবার। এটা যেমন বাড়িতে সকাল এবং সন্ধে টিফিন হিসাবে তাড়াতাড়ি তৈরি করে ফেলা যায়, সেরকম স্কুল, কলেজ, অফিসেও টিফিন হিসাবে এটা দেওয়া যেতে পারে। চিড়ের পোলাও বানানোর জন্য প্রথমেই যেটা করছি সেটা হলো কয়েকটা সবজি, যেমন গাজর, বিনস, ফুলকপি, আলু, এগুলোকে ছোট ছোট করে কুচিয়ে নিয়ে জলে সেদ্ধ করে নিচ্ছি। এটা চাপা দিয়ে আঁচ কমিয়ে 5 থেকে 6 মিনিট সেদ্ধ করে নিলেই হবে। এদিকে চিড়ে নিয়েছি, কাঁচা চিড়ে। একটু মোটা চিড়েটা নিতে হবে, কেননা জলে ভেজালে পাতলা চিড়ে হলে সেটা একদম গলে যাবে। একটু মোটা চিড়ে, এটা ভালো করে ধুয়ে জাস্ট 5 মিনিট ভিজিয়ে রেখে দিচ্ছি। যে সময় সবজিটা সেদ্ধ হচ্ছে সেই সময়ই চিড়েটা ভেজানো থাকবে। এবার এদিকে সবজিটা হালকা সেদ্ধ হয়ে গেছে। এবার এটা গ্যাস বন্ধ করে একটা স্ট্রেনারে জলটা ঝরানোর জন্য ঢেলে নেব। সবজিগুলো জল ঝরানোর জন্য 5 মিনিট রেখে দেব। এদিকে একটা কড়াই গরম করে সাদা তেল নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ। এর মধ্যে দিয়ে দিচ্ছি কারি পাতা, 10-12টা মতো কারি পাতা এর মধ্যে দিলাম। এবার দিচ্ছি কোচানো পেঁয়াজগুলোকে কুচিয়ে রেখেছিলাম। এবার পেঁয়াজ আর কারি পাতা একসাথে একটু তেলে নেড়ে নেব। একটু হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, দিচ্ছি সামান্য টমেটো কুচি। এবার টমেটো কুচি, কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজ আর কারি পাতার সাথে এগুলো ভালো করে হালকা করে নাড়াচাড়া করে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেলে এগুলো এর মধ্যে যে সবজি আমি হালকা সেদ্ধ করে রেখেছিলাম সেই সবজিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। সবজিগুলো দিয়ে আবার সবটা ভালো করে নাড়াচাড়া করে নেব। চিড়ের পোলাও শুধু আলু এবং পেঁয়াজ দিয়েও করা যায়, কিন্তু এখন শীতকাল, বাজারে অসংখ্য সবজির সমাহার, তাই সবজি ছাড়া কিছু ভাবাই যায় না। তাই আমি এই চিড়ের পোলাও করার সময় এতে সামান্য সবজি দিয়েই করছি। আর এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা বাদামটা আগে থেকে ভাজা ছিল। সেই বাদাম দেওয়ার পর আবার সবজিগুলো একসাথে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে দিচ্ছি 1 চামচ নুন, স্বাদ অনুযায়ী নুনটা দেবেন। আর দিচ্ছি পরিমাণ মতো চিনিটাও আমি 1/2 চামচ মতো চিনি দিলাম। এর মধ্যে দেয়া হচ্ছে 1 চামচ গোলমরিচের গুঁড়ো, আর দিচ্ছি 1 চামচ চিলি ফ্লেক্স। কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে, তাও আমি একটু স্বাদের জন্য চিলি ফ্লেক্সটা দিলাম। এবার সবটা ভালো করে আবার নাড়াচাড়া করে নেব। সবজি আর মশলা ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা চিড়েটা দেওয়ার পর সবজি আর চিড়ে আবার ভালো করে আঁচ বাড়িয়ে নাড়াচাড়া করে নেব। দেখুন চিড়ের পোলাওটা তৈরি হয়ে গেছে। দেখুন কত কম সময়ে, কত কম খাটনিতে একটা সুন্দর, টেস্টি, স্বাস্থ্যকর খাবার বানিয়ে ফেলা গেল। তো বন্ধুরা, আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন এই স্বাস্থ্যকর রেসিপিটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।